এরকম একটি নরম নারকেল পাতা নিতে হবে। নিয়ে এই পাতা থেকে কাঁটিটা বার করে দিয়ে এইভাবে দুটো পাতাকে নিতে হবে। দুটো পাতা নিয়ে এইভাবে এটাকে ধরে রাখার পরে আরেকটি পাতা এইভাবে ধরুন, গোড়ার দিকটি এইভাবে ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নেওয়ার পরে নতুন পাতাটিকে আগের পাতাটির তলা দিয়ে এইভাবে নিতে হবে। নিয়ে হাতের উপর দিয়ে গেল, হাতের উপর দিয়ে গিয়ে এই ভাঁজটির নিচ দিয়ে হয়ে এইভাবে চলে এসেছে। দেখুন দুটো আগার পাতা একদিকে চলে এসেছে। এই দিয়ে এই পাতাটিকে ঠিক করে দেখুন, এই পাতাটিকে আমি এইটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম এইভাবে। দিয়ে এই দুটোকে এইভাবে ধরে নেওয়ার পরে আস্তে করে টেনে বসিয়ে নিলে একটি গিট তৈরি হয়ে যাবে। টান টান করে বসিয়ে নেন। বসিয়ে নেওয়ার পরে ওটা দেখতে এইভাবে হবে। এদিকটা এইভাবে আর এদিকটা এইভাবে। এবার এই ভাঁজটিকে টান টান করে বসিয়ে নেওয়ার পরে একটু চেপে দেন। এইভাবে চেপে নেওয়ার পরে এই যে দুটো পাতা আছে এই পাতাটাকে তুলে নেন। তুলে নেওয়ার পরে এই পাতাটিতে ছোট্ট করে এই সাইড বরাবর, এক সাইড বরাবর এইভাবে একটু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই পাতাটিকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। সেমভাবে আপনাকে এটাকে উল্টে নিতে হবে। উল্টে নিলে এই পাতাটি যেটা লুজ হয়ে আছে এই পাতাটিকেও এইভাবে একটা সাইড বরাবর আপনাকে কেটে নিতে হবে। ওইটার মধ্যে দিয়ে আমি ঢুকিয়ে নিলাম। দেখতে এখন এরকম হয়েছে। এবারে আমি এই পাতাটিকে কিছুটা রেখে কেটে দিলাম, বাদ দিয়ে দিলাম। আর এই দিকটাও এতটা কেটে নিয়ে বাদ দিয়ে দিলাম। দেখুন এবারে আমাকে পাখির মুখ করতে গেলে এইভাবে কেটে নিয়েছি। আর একটি সাইড এইভাবে কাটলাম। কেটে নেওয়ার পরে পাখির মুখ আকৃতি দেওয়ার জন্য এইভাবে করে নিয়েছি। দেওয়ার পরে এইভাবে কেটে নেওয়ার পরে বাকি এই অংশটিকে আমি একটু ডিজাইন দেওয়ার জন্য গভীর করে এইভাবে কেটে নেওয়ার পরে একটি সরু লম্বা পাতা নেব। এই পাতাটিকে আমি এবারে এইভাবে একটি পাতাকে গিট দিয়ে দিলাম। গিট নেওয়ার পরে আর একটি করে গিট এইভাবে লাগিয়ে দিলাম। আরেকটি গিটটাও এইভাবে লাগিয়ে নেওয়ার পরে একটু অংশ রেখে কিছুটা অংশকে কেটে ফেললাম। যাতে পার মতো দেখতে লাগে এই গিটটিকে এই জায়গায় আমি ঢুকিয়ে দিলাম। দেখুন পাখির পাও তৈরি হয়ে গেছে। পাখি দেখতে এরকম হয়েছে। প্রিয় বন্ধুরা, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে দয়া করে পাশে থাকা এই সাবস্ক্রাইব বোতামে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই চ্যানেলের ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন।